Hello, we are looking for highly intelligent individuals. To find them, we have devised a test. Good luck, 3301. 2012 সালের 4 জানুয়ারি বিশ্বজুড়ে শুধুই হ্যাকার্স, বিশ্বজুড়ে ক্রিপ্টোগ্রাফার আর কোড ব্রেকারদের স্ক্রিনে একসাথে জল করে উঠল এক নাম, সিকাডা 3301। কিন্তু কারা এই অদৃশ্য শক্তি? সিআইএ ডার্ক মাইন্ডস নাকি কোনো অজানা গোপন সংগঠন যারা খুঁজছে পৃথিবীর সবচেয়ে ইন্টেলিজেন্ট মাইন্ডস? এটা কোনো গেম বা ধাঁধা নয়, এটা সেই যুদ্ধ যেখানে অস্ত্র হলো কোড আর বিশ্বের সবচেয়ে তীক্ষ্ণ মস্তিষ্ক। যারা এই পাজল সলভ করেছে তাদের কেউই আজ আর সামনে আসেনি। তারা কোথায়, কি জানতো তারা? আর এইসব প্রশ্ন নিয়েই আমাদের আজকের ভিডিও সিকাডা 3301। 2012 সালের 4 জানুয়ারি একটি অজানা আইপি থেকে www.4chan এর বুলেটিন বোর্ডে হঠাৎই ভেসে উঠল এই ছবিটি। কোনো সিগনেচার নেই, কোনো ট্রেস নেই, শুধু একটি নীরব ঘোষণা, আমরা খুঁজছি অসাধারণ মেধাকে। কিন্তু কারা এই আমরা? সরকারের কোনো ব্ল্যাক অ্যাপস নাকি এমন কিছু যার অস্তিত্বই অফিসিয়ালি স্বীকার করা হয় না? আর এই ধাঁধার রহস্য খোঁজার জন্য এবার চলুন যাওয়া যাক জুয়েল এরিকসনের সাথে। তিনি বলেছিলেন, ঘটনাক্রমে আমি 2012 সালের প্রকাশিত হওয়া সেই সিকাডা 3301 ধাঁধার সন্ধান পাই। দুর্ভাগ্যক্রমে আমি সবার থেকে পিছিয়ে ছিলাম, কারণ আমি ছবি প্রকাশিত হওয়ার অনেক পরে এটি দেখতে পাই। প্রথম দিকে আমি ব্যাপারটা বেশ সহজভাবে নিয়েছিলাম, যেন কোনো সহজ ধাঁধা সমাধান করছি, কিন্তু পরে বুঝতে পারলাম এই ব্যাপারটা এত সহজ হবে না। কিন্তু আমি কখনো হাল ছেড়ে দিইনি, সবসময় এমন কিছু চাইতাম যা আমার ঘাম ছুটিয়ে দেবে। তাই সিকাডা আমার জন্য খুবই আকর্ষণীয় ছিল। নিয়ম মাত্র একটাই, একবার ভুল করলেই তুমি হারিয়ে যাবে চিরতরে। আর অন্যদিকে 72 ঘন্টার মধ্যে 14টি দেশে ছড়িয়ে পড়ছে 19টি রহস্যময় ক্লু। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা কি জানো? এই গেমটাই কি আসলে শেষ লক্ষ্য ছিল নাকি এটি শুধুমাত্র ঈশ্বর? জুয়েল এরিকসন একজন ক্রিপ্টোগ্রাফির গবেষক। প্রথম আবিষ্কার করলেন যে ছবিটির টেক্সট এডিটরে খুললে ভেতরে লুকানো আছে আরও একটি বার্তা, কিন্তু সেটিও ছিল শুধু শুরু। পরের ধাপে তাকে একটি হাসির ছবি দেখানো হয়, যার নিচে লেখা, তুমি ঠিকমতো সমাধান করতে পারোনি। কিন্তু জুয়েল হাল ছেড়ে দিইনি। জুয়েল বলেছিলেন, আমি আউটক্রিজ সফটওয়্যার ব্যবহার করে আবার চেষ্টা করলাম। এবার ছবির ভেতর থেকে বেরিয়ে এলো কিছু সংখ্যা, যা আমাকে নিয়ে গেল একটি নতুন ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি ছিল শুধুমাত্র টর ব্রাউজারের জন্য, সাধারণ ইন্টারনেট থেকে অনেক দূরে। ডার্ক ওয়েবের গভীরে অন্ধকারে লুকিয়ে থাকা এক রহস্যময় কোলে। ঠিক সেখানেই সিকাডা 3301 রেখে গিয়েছিল তাদের পরবর্তী ধাঁধার ধাপ। কিন্তু এখানেই শুরু হয় সত্যিকারের আতঙ্ক। যারা এই ধাঁধাগুলো একের পর এক সমাধান করতে পেরেছিল, তারা সবাই ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে শুরু করলো। কেউ জানে না তারা কোথায় গেল, বা আদৌ তারা এখনও কি বেঁচে আছে। জুয়েল এরিকসন যখন কোড ভাঙলেন, তখন বেরিয়ে এলো বিশ্বের 14টি জায়গার নাম। কিন্তু বিপত্তিটা হলো, এইসব জায়গা ছিল এক একটা ভিন্ন দেশের। সিকাডা 3301 এমনভাবে ধাঁধাগুলো সাজিয়েছিল যেন যিনি সমাধান করতে চান তাকে শুধু গুগল ব্যবহার করলেই হবে না, তাকে ব্যবহার করতে হবে টর ব্রাউজার। এছাড়াও রাস্তায় রাস্তায় পোস্টারে লাগানো ছিল একটি করে সিকাডা পোকা এবং নিচে একটি করে কিওয়ার্ড কোড। জুয়েল এরিকসনের ধাঁধা সমাধান করার পর আমাদের আরেকজনের সাথে পরিচয় হয়, যার নাম ছিল টেকনোলজি। তিনি বলেছিলেন, আমি শেষ পর্যন্ত টর ব্রাউজারে প্রবেশ করতে পেরেছিলাম। সেখানে একটি বইয়ের নাম দেওয়া ছিল, সেই বইটির নাম ছিল দ্য ম্যারেজ অফ হেভেন অ্যান্ড হেল। এরপর আমাকে একটি ঠিকানায় কোড পাঠাতে বলা হয়। যখন আমি সেটা করলাম, তখন একটি বার্তা পেলাম, তুমি জয়ী হয়েছ। 2016 সালের পর সিকাডা 3301 নিঃশব্দে অদৃশ্য হয়ে গেল।
কিন্তু কি সত্যিই তারা চলে গেছে, নাকি তারা এখনো আমাদের মধ্যেই লুকিয়ে আছে অদৃশ্য থ্রেডে, ডার্ক ওয়েবের গভীরে, অথবা হয়তো আপনার ইনবক্সে? কিছু তথ্য বলে এটি ছিল CIA বা MI6-এর একটি মনোমস্তিষ্ক পরীক্ষা। আবার কেউ দাবি করে এটি একটি সাইবার ক্লাব, যারা মানবতার বিবর্তন নিয়ন্ত্রণ করতে চায়। এর পেছনে কারা আছে, আর কী বা তাদের উদ্দেশ্য? তারা হঠাৎ করে চুপ হয়ে যায় কেন? এসব প্রশ্নের উত্তর কারো জানা নেই। আবার কি ফিরে আসবে তারা নতুন কোনো কাজ নিয়ে, কে জানে। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি লাইক করে কমেন্ট করতে ভুলবেন না।